हेलो डियर स्टूडेंट, वेलकम टू माय चैनल। आज के आलोचनार विषय हलो सप्तम श्रेणी इसलाम परिचय, अर्थात अक्टोबर मासे जो तुम्हारे तीन नम्बर असाइनमेंट देवा हुई थी, से तीन नम्बर असाइनमेंटर इसलाम परिचय आंसरगुलो आज के हमें डिसकस करब। आंसर डिसकस करार आगे एकटू बोले दी, तुम्हारा हमारे चैनल के अवश्य सबसक्राइब कर, कारण क्लास सेवेनर समस्त रकम सबजेक्ट असाइनमेंटगुल देवा सबगुलो असाइनमेंट आंसर कभी तुम्हारा पे जा कौन पा जो हमार चैनल के सबसक्राइब कर। सबसक्राइब ना कर वीडियो दिले तुम्हारा सेगल हतो ना पे पर। तो चलो शुरू करी। आंसर लेखार आगे तुम्हारा अवश्य निजे नाम, रोल नम्बर, क्लास, सेक्शन, खतार ऊपर सुंदर को लिखो, ठीक है। देखो एकर कन्मेंट कि बोले, हासर शब्दे अर्थ एकत्रित करा। ख नम्बर अल आलिमु शब्दे अर्थ महाज्ञानी। ग नम्बर जाहिम जहान नाम, ठीक है। घ नम्बर तारावीर नमाज जे मासे पढ़ा है ता हलो रमजान। व नम्बर सैयद आमिर आली जन्मग्रहण करें 1928 ख्रीस्टाब्दे। ये हलो एकर प्रश्न उत्तर, ठीक है। एरपर आमरा आछि दुइयेर। देखो दुइयेर क नम्बरटा कि आछे, हादिस काके बोले, हादिस काके बोले। उत्तरटा खूब सुंदर करे शुने नाओ, ठीक है, मन दिए शुने नाओ उत्तरटा। आंसरटा होच्छे रसूल सल्लल्लाहु ताआला अलैहि वसल्लम एर जीवनेर सकल कथा काज अनुमोदन के हादिस बोले। आबार बोलछि रसूल सल्लल्लाहु ताआला अलैहि वसल्लम एर जीवनेर सकल कथा काज अनुमोदन के हादिस बोले। ख नम्बर देखो एक जन व्यक्ति पिछु फितरार परिमाण सर्वनिम्न 70 टाका। एक जन व्यक्ति पिछु फितरार परिमाण सर्वनिम्न 70 टाका। एटा जायगा विशेषे आबार चेंज होते पारे, ठीक आछे। ग नम्बर हिंसुक हिंसा कर ले तार निकट कार निकट आश्रय प्रार्थना करते हबे। देखो हिंसुक हिंसा कर ले आल्लाहर निकट प्रार्थना आश्रय करते हबे। घ नम्बर सूफिया कमाल कोथा जन्मग्रहण करें। आंसरटा होच्छे सूफिया कमाल बांग्लादेशेर बरिशाले जन्मग्रहण करें। व नम्बर अल खालिकु शब्द अर्थ कि। अल खालिकु शब्द अर्थ हलो सृष्टिकर्ता। ये हलो दुइयेर कोश्चिन आंसारगुलो, ठीक आछे। एरपर आमरा आछि तीनेर। तीनेर कि बोलछे, अल गाफ्फारु शब्दे इस्लामी परिभाषाय विश्लेषण करो। अल गाफ्फारु शब्दे इस्लामी परिभाषाय विश्लेषण करो। देखो ये हे तर क नम्बर उत्तर। तर क नम्बर उत्तर हलो जी भाव देवा तुम्हारा लिखे नहीं पढ़ते जा पढ़ते गले समय अनेक लेगे जाए। ओके देखो ये हलो तर एक नम्बर उत्तर। तर एक मनोजातर बांगला उच्चारण लेखो। ये हलो ख नम्बर तीन ख नम्बर उत्तर हे एक मनोजातर बांगला उच्चारण लेखो। देखो लेखा आछे तुम्हारा ठीक ठाक लिखे निबे। आमी एकटू पढ़े दिच्छी, सुभाना जिल मुल्की वल मलाकुती, सुभाना जिल याति वल अजमाती वल हई बाती वल खुदरती वल खिब्रियाई वल जबारती। सुभानल मौलिकल हयल्लजी ला यानामु वा ला यामुत अवादन अवाद। सुब्बुहुन कुद्दुसुन रब्बुना वा रब्बुल मलायकाती वा रफू। ये हलो बांगलार उच्चारण, ठीक है। एरपर आछे तीनेर ग नम्बर। एर अनुवाद हलो जे व्यक्ति भालो किछु पद देखाबे से सेई काजटी करार समान स्वभाव पाबे। तीनेर ग नम्बर जे आरबी सेंटेंसटा आछे तार बांगला होच्छे जे व्यक्ति भालो किछुर पद देखाबे से सेई काजटी करार समान सवाब पाबे। तीन घ नम्बर देखो रोजा काफ्फारार कारण। देखो तीन घ नम्बर, तीन घ नम्बर आंसर देखो जेभावे देवा आछे तोमरा ठीक सेभावे लिखे निबे। तीन घ नम्बर उत्तर जेभावे देवा आछे तोमरा ठीक सेभावे लिखे निबे। ओके खूब सुंदर करे उत्तर देवा आछे एबं उत्तरगुलो ठीकठाक भाषाय देवा आछे। अतएव तोमादेर जेन कोनो असुविधा ना हय से परिप्रेक्षित ही उत्तरगुलो तैरि करा हयेछे, तुम्हारा एखान ठीक ठाक लिखे निबे। वन नम्बर आसि,
এলিয়ট মাদ্রাসা হোস্টেল হাজী মোহাম্মদ মহসিন এর স্মৃতি রক্ষার্থে স্থাপিত হয়েছিল। এটি বর্তমানে কলকাতায় অবস্থিত। এ হলো তিনের ওয়ান নম্বরের উত্তর, ঠিক আছে? এ হলো তিনের ওয়ান নম্বরের উত্তর। তারপরে আমরা আছি চারের, চারের পাঁচটা করতে বলেছে, আমরা পাঁচটাই করব। ক নম্বর প্রশ্ন, সুফিয়া স্বামীর নাম কি, তিনি কত বছর বয়সে এবং কত সালে মারা যান? দেখো, সুফিয়া স্বামীর নাম সৈয়দ হোসেন। সুফিয়া 88 বছর বয়সে মারা যান এবং 1999 সালে 20 নভেম্বর তিনি মারা যান। এ হলো চারের ক নম্বরের উত্তর। এ হলো চারের ক নম্বরের উত্তর। তারপরে আমরা আসি খ নম্বর, মোনাজাতের একটি আরবি ভাষায় মোনাজাতের একটি দোয়া আরবি ভাষায় লেখো। এ হলো দোয়াই মোনাজাত, আরবি ভাষায় দেওয়া আছে। দেখো, যেভাবে দেওয়া আছে তোমার ঠিক সেভাবে দেখে দেখে লিখে নেবে, ওকে? জের জাবার নকতা ঠিকঠাকভাবে তোমরা দিয়ে দেবে যেন কোনো কিছু ভুল না হয়। আরবিতে ভুল হলে কিন্তু স্যারের নজরে না পড়লেও আল্লাহর নজরে অবশ্যই পড়বে। অতএব তোমরা ঠিকঠাক সেই আল্লাহর নজর থেকে, আল্লাহর যেন কোনো তোমার লেখাতে যেন কোনো ভুল দেখতে না পায়, তার জন্য অবশ্যই তোমরা আরবিটা ঠিকঠাক লিখে নেবে। চার গো নম্বর, কোন কোন কারণে রোজা ভঙ্গ হয়, ঠিক আছে, বা রোজা কাফফারা হয়। দেখো, যে যে সকল কারণে রোজার কাজা ও কাফফারা আদায় করতে হবে, তার সংক্ষেপে হলো পানাহার, ধূমপান, সেই সময় শেষ জেনেও যারা খায়, এই তিনটে কারণে, ওকে? এ চারের ঘর নম্বর। এরপর আমার কাছে চারের ঘর নম্বর, রোজা কাকে বলে, ইসলামী পরিভাষায় রোজা কাকে বলে? দেখো, রোজা শব্দটি ফার্সি, এর আরবি পরিভাষা হচ্ছে সোম, বহুবচনে বলা হয় সিয়াম। সোম অর্থ বিরত থাকা বা পরিত্যাগ করা। পরিভাষায় সোম হলো আল্লাহর সন্তুষ্টি কামনার শুভয়ে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত নিয়ত সহকারে পানার থেকে বিরত থাকা। ফরজ রোজা আরবি রমজান মাসে পালন করা হয়। চারের ঘর নম্বরের উত্তর। এরপর আমরা আসি চারের ওয়ান নম্বর। দেখো, রমজান মাসে যারা অসুস্থ বা চারের ওয়ান নম্বর, চারের ওয়ান নম্বর উত্তরটা এটা হচ্ছে, ঠিকঠাক দেখে নাও, এখান থেকে ঠিকঠাক লিখে নিবে, ঠিক আছে? অ্যান্সারটা হচ্ছে এরকম, রমজান মাসে যারা অসুস্থ বা পীড়িত, অতিশয় বৃদ্ধ, যাদের দৈহিক ভীষণ দুর্বলতার কারণে রোজা পালন করা খুবই কষ্টদায়ক হয়, এবং যারা ভ্রমণে থাকার কারণে সিয়াম পালন করতে পারে না, তাদের জন্য রোজা কাজা বা রোজা কাজলা বদলা ব্যবস্থা স্থির করে ইসলামে শরীয়তে সুনির্দিষ্ট করা বিধিবিধান রয়েছে। যে যে দিনগুলিতে রোজা রাখা হারাম সেইগুলি হলো ঈদ উল ফিতরের একদিন বা শাওয়াল মাসের একদিন, ঈদ উল আজহার দশ দিন মানে দশমতম দিন, জিলহাজ। তারপর তিন নম্বর হচ্ছে ঈদ উল আজহার পরের দিন, অর্থাৎ জিলহাজ মাসের 11, 12, 13, এই 5 দিন রোজা রাখা একেবারে হারাম। রোজাটা রাখলে কোনো কাজে আসবে না, রোজাটা পুরোপুরি হারাম হয়ে যাবে। 5 নম্বর, দেখো, 5-এর কোন নম্বর গেছে, পাঠ্য অন্তর্ভুক্ত যে কোনো একটি হাদিসের উপদেশমূলক হাদিসের অনুবাদ সহ ব্যাখ্যা করো। এই হচ্ছে 5-এর ক নম্বর উত্তর, যেভাবে দেওয়া আছে তোমার ঠিক সেভাবে লিখে নেবে, এখান থেকে কোনো কিছু বাদ দিবে না, ওকে? যেভাবে দেওয়া আছে তোমার ঠিক সেভাবে লিখে নেবে, এখানে কোনো কিছু বাদ না যায়, ওকে? এই হলো 5-এর ক নম্বরের উত্তর। এখান থেকে কমপ্লিট। তারপরে আমরা আসি 5-এর খ নম্বর উত্তর। তোমরা অবশ্যই ভিডিওটাকে থামিয়ে থামিয়ে লিখে নেবে, এবং অবশ্যই ভিডিও টেনে টেনে কেউ দেখবে না, কারণ ভিডিও টেনে টেনে কি দেখলে পরে বা ভিডিওটা স্কিপ করে বা কাটিয়ে কাটিয়ে দেখলে পরে হয়তো তোমরা অনেক কিছু মিস করে দিতে পারো। অতএব তোমরা ভিডিওটা ঠিকঠাক দেখে লিখবে, ওকে? দেখো, রোজা ভঙ্গের কারণ সমূহ 7টি। রোজা ভঙ্গের কারণ, দেখো, স্ত্রী সবাস করা, পানাহার করা, এমন কিছু যা পানাহারে স্থলাভিষিক্ত ইচ্ছাকৃতভাবে বমি করা, মহিলাদের হাইজ ও নিফাসের কারণে রক্ত বের হওয়া, হস্তমথন করা, সিঙ্গা লাগানো বা এমন জাতীয় কোনো কাজ করার কারণে রোজা ভঙ্গ হয়। দেখো, এই 7টি কারণে রোজা ভঙ্গ হয়। 7টা কারণ দিয়ে দিলাম, তোমরা এখান থেকে সবগুলো কারণ ঠিকঠাক লিখে নেবে যেন কোনো অসুবিধা না হয় তোমাদের অ্যান্সার লেখার ক্ষেত্রে, ঠিক আছে? এ হলো 5-এর খ নম্বরের উত্তর। এ হলো 5-এর খ নম্বরের উত্তর। 5-এর তারপর আমাদের গ নম্বর।
দেখো পাঁচের গড় নামের উত্তরটাও কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে খুব সুন্দরভাবে লিখে নিবে, কারণ অ্যান্সারগুলো প্রচণ্ড তথ্যভিত্তিক এবং যথাযথভাবে দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে খুব সুন্দর করে লিখে নেবে। পাঁচের গড় নাম্বার, এ হলো পাঁচের গড় নাম্বার, তো আমি এটা পড়ছি না, পড়লে পরে অনেক টাইম লেগে যাবে, তাই আমি এটা পড়ছি না, তোমরা এখান থেকে ঠিকঠাক লিখে নেবে। ওকে, এ হলো পাঁচের গড় নাম্বার, এখান থেকে পাঁচের গড় নাম্বারের উত্তর কমপ্লিট। অর্থাৎ আমাদের আজকে আমরা আজকে আলোচনা করলাম অক্টোবর মাসে দেওয়া সপ্তম শ্রেণীর ইসলাম পরিচয় বিষয় নিয়ে, ঠিক আছে? থ্যাংক ইউ।